আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ফায়ার অ্যালার্ম নিয়ে। ফায়ার অ্যালার্ম কেন বাজে, ফায়ার অ্যালার্মের কেন প্রয়োজনীয়তা, একজন ফায়ার অ্যালার্ম টেকনিশিয়ানের কি কি করণীয়, ফায়ার অ্যালার্ম সম্পর্কে তার কি কি জানা দরকার, কি কি করা উচিত, যখন ফায়ার অ্যালার্ম বাজে তখন সে কি কি সতর্কতা অবলম্বন করবে, এইসব বিষয়গুলি আজকে আমরা জানব। কেননা ফায়ার অ্যালার্ম প্রত্যেকটা মানুষের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। কারণ দেশের যে অবস্থা, যেখানে সেখানে প্রতিদিন আগুন লাগতেছে। তো আমরা যদি ফায়ার অ্যালার্ম সম্পর্কে সতর্ক না হই তাহলে আসলে আমরা যে কেউ ক্ষতির সম্মুখীন হতে পারি। তো আমাদের প্রত্যেকটি মানুষেরই ফায়ার অ্যালার্ম সম্পর্কে জানা উচিত। তাহলে চলেন আমরা ফায়ার অ্যালার্ম সম্পর্কে একটু জেনে নেই। কোশ্চেন 1, হোয়াট ইজ আ ফায়ার অ্যালার্ম সিস্টেম? ফায়ার অ্যালার্ম সিস্টেম কি? অ্যান্সার: এ ফায়ার অ্যালার্ম সিস্টেম warns people when a smoke, fire, carbon monoxide or other fire related emergency are detected. These alarms may be activated automatically from smoke detectors and heat detectors, or may also be activated via manually fire alarm activations device such as manual call points or fuel stations. অর্থাৎ যখন ধোঁয়া, আগুন, কার্বন মনোঅক্সাইড বা অন্যান্য অগ্নি সম্পর্কিত জরুরি অবস্থা শনাক্ত করা হয় তখন একটি ফায়ার অ্যালার্ম সিস্টেম মানুষকে সতর্ক করে। অর্থাৎ যখন কোনো আগুন জ্বলে বা কোনো ধোঁয়া সৃষ্টি হয় বা কার্বন মনোঅক্সাইড বা অন্যান্য অগ্নি সম্পর্কিত জরুরি অবস্থা শনাক্ত করে ফায়ার অ্যালার্মটি, তখনই কিন্তু ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। আর ফায়ার অ্যালার্ম যদি বেজে ওঠে তখন আমাদেরকে যার যার অবস্থা থেকে সতর্ক হতে হবে। আমাদের যেই অবস্থা না দরকার আমরা সেই ব্যবস্থাগুলো ফায়ার অ্যালার্ম বাজার সাথে সাথে নিব। এটাকেই ফায়ার অ্যালার্ম বলে। কোশ্চেন 2, হোয়াট আর দ্য কমিউনিকেশনস টাইপস অ্যাভেলেবল ইন ফায়ার অ্যালার্ম সিস্টেম? অর্থাৎ ফায়ার অ্যালার্ম সিস্টেমের যোগাযোগের ধরনগুলো কি কি? অ্যান্সার: NFPA 72 currently recognize 4 methods of communication from the protect premises to the supervising station for fire alarm systems. 1. Performance based technology. 2. Digital alarm communicator systems. 3. Two-way radio frequency RF multiplex, and 4. One-way private radio alarm system. অর্থাৎ NFPA 72 বর্তমানে সুরক্ষিত প্রাঙ্গণ থেকে ফায়ার অ্যালার্মের 4টি পদ্ধতি স্বীকৃত দিয়েছে। সে 4টি হচ্ছে: 1 নম্বরে কর্মক্ষমতা ভিত্তিক প্রযুক্তি, 2 নম্বরে ডিজিটাল অ্যালার্ম কমিউনিকেটর সিস্টেম, 3 হচ্ছে দ্বিমুখী রেডিও ও ফ্রিকোয়েন্সি RF মাল্টিপ্লেক্স, এবং 4 হচ্ছে ওয়ান ওয়ে প্রাইভেট রেডিও অ্যালার্ম সিস্টেম। কোশ্চেন 3, হোয়াট আর দ্য ডিফারেন্ট টাইপস অফ ফায়ার অ্যালার্ম? অ্যান্সার: দেয়ার আর 5 টাইপস অ্যালার্ম such as 1. heat detectors, 2. smoke detectors, 3. carbon, 4. multi-sensor, and 5 manual call points. এখানে বলা হয়েছে বিভিন্ন ধরনের ফায়ার অ্যালার্ম কি কি। এর উত্তর হচ্ছে 5 ধরনের ফায়ার অ্যালার্ম রয়েছে। 1 নম্বরে আছে তাপ আবিষ্কারক, 2 নম্বর হচ্ছে স্মোক ডিটেক্টর, 3 নম্বর হচ্ছে কার্বন, 4 নম্বর হচ্ছে মাল্টি সেন্সর, এবং 5 নম্বর হচ্ছে ম্যানুয়াল কল পয়েন্ট। কোশ্চেন 4, হোয়াট শুড ইউ ডু if you hear a fire alarm? Answer: immediately evacuate the building to the outside. Never go back to retrieve personal belongings. Move away from the front of the building to allow the firefighters and their trucks to access the building. If there is an incident on the upper floors, the area underneath is the hazard zone, and that is where you will be injured by falling glass and debris. এখানে বলা হয়েছে যদি আপনি ফায়ার অ্যালার্ম শুনতে পান তাহলে আপনি তখন কি কি করবেন?
যখন আপনি ফায়ার অ্যালার্ম শুনবো, অর্থাৎ আমি বা আপনি যেই না হই কেন, যখন আমরা ফায়ার অ্যালার্ম শুনবো তখন আমরা এই নিচের কাজগুলো করব। অবিলম্বে বিল্ডিংয়ের বাইরের দিকে খালি করতে হবে। ব্যক্তিগত জিনিসপত্র পুনরুদ্ধার করতে কখনো ফিরে যাব না, অর্থাৎ আমি যদি কোনো জিনিসপত্র রেখে আসি, যদি ফায়ার অ্যালার্ম বেজে ওঠে তখন ওইগুলা নিয়ে আসার জন্য যাব না, আমি খালি হাতেই বের হয়ে যাব। তারপর হচ্ছে অগ্নি নির্বাপক কর্মীদের এবং তাদের ট্র্যাকগুলিকে বিল্ডিংটিতে প্রবেশ করতে দেওয়ার জন্য বিল্ডিংয়ের সামনে থেকে দূরে সরে যেতে হবে। তারপর হচ্ছে উপরতলার যে কোনো ঘটনা ঘটলে নিচের এলাকায় ঝুঁকিপূর্ণ অঞ্চলে এবং সেখানেই আপনি কাঁচা এবং ধ্বংসাবশেষে পড়ে আহত হবেন। অর্থাৎ উপরতলায় যদি কোনো ঘটনা ঘটে এবং আপনি যদি নিচ এলাকায় ঝুঁকিপূর্ণ অঞ্চলে থাকেন, তাহলে গ্লাস বা যে কোনো জিনিস আপনার উপরে পড়ে আপনি আহত হতে পারেন। এই জন্য কোনো সেফ জোনে আপনাকে থাকতে হবে। Question 5. What are the communications types available in fire alarm system? Answer: 5 categories of communications system in commercial building needs structured cabling systems. These are: 1. Phone systems, 2. Data systems, 3. Local area networks LANs, 4. Building automation and control system BACS, and 5. Sound systems. এখানে প্রশ্নে বলা হয়েছে ফায়ার অ্যালার্ম সিস্টেমের যোগাযোগের ধরনগুলো কি কি। এর উত্তর হচ্ছে বাণিজ্যিক ভবন যোগাযোগের ব্যবস্থার 5টি বিভাগের কাঠামো পদ্ধতি করা হয়েছে বা তা প্রয়োজন রয়েছে। যেমন ফোন সিস্টেম, 2 নম্বর হচ্ছে ডেটা সিস্টেম, 3 নম্বর হচ্ছে স্থানীয় এলাকা নেটওয়ার্ক, 4 নম্বর হচ্ছে বিল্ডিং অটোমেশন এবং কন্ট্রোল সিস্টেম, এবং 5 নম্বর হচ্ছে সাউন্ড সিস্টেম। কি অ্যাকাউন্টেবিলিটি অর্থাৎ মূল কাস্টমস, পারফরমেন্স স্কিল্ড ফায়ার অ্যালার্ম প্ল্যানেট মেইনটেন্যান্স টাস্ক, অর্থাৎ দক্ষ ফায়ার অ্যালার্ম পরিকল্পিত রক্ষণাবেক্ষণের কাজগুলি সম্পাদন করে। তারপর হচ্ছে পারফর্মস ফায়ার অ্যালার্ম রাউটিন মেইনটেন্যান্স টাস্ক, অর্থাৎ ফায়ার অ্যালার্ম রুটিন রক্ষণাবেক্ষণের কার্য সম্পাদন করে। তারপর হচ্ছে পারফর্মস ফায়ার অ্যালার্ম ট্রাবল শুটিং অ্যান্ড রিপেয়ার, ফায়ার অ্যালার্ম সমস্যার সমাধান এবং মেরামত সম্পাদন করে। পার্টিসিপেটস ইন অ্যাডভান্স ফায়ার অ্যালার্ম টাস্ক আন্ডার সুপারভিশন, তত্ত্বাবধানে উন্নত ফায়ার অ্যালার্ম কাজগুলিতে অংশগ্রহণ করে। পারফরমেন্স মিসঅ্যালাউন্স জব রিলেটেড ডিউটিস অ্যাজ অ্যাসাইন্ড, নির্ধারিত হিসাবে বিবিধ কাজ সম্পর্কিত দায়িত্ব পালন করে। রেসপন্স টু ক্লায়েন্ট কমপ্লায়েন্স রিকোয়েস্ট, ক্লায়েন্ট অভিযোগ অনুরোধের প্রতিক্রিয়া। অ্যাটেন্ডস অ্যান্ড participated in commissioning of new fire alarm installation, অর্থাৎ যোগদান করে এবং নতুন ফায়ার অ্যালার্ম ইনস্টলেশনের কমিশনে অংশগ্রহণ করে। তারপর হচ্ছে লিডস আপ টু 4 সাবঅর্ডিনেটেড সার অধীনস্থ পর্যন্ত নেতৃত্ব দেয়। তারপর হচ্ছে অ্যাবিলিটি টু ওয়ার্ক ফ্লেক্সিবল আওয়ার্স ইনক্লুডিং অন কল রোটেশন সহ নমনীয় ঘটনা কাজ করার ক্ষমতা। অ্যাবল টু পারফর্ম টেস্ট অ্যান্ড ইন্সপেকশনস ইনক্লুডিং বেসিক রিপেয়ার অ্যান্ড মেইনটেন্যান্স, প্রাথমিক মেরামত এবং রক্ষণাবেক্ষণ সহ পরীক্ষা এবং পরিদর্শন করতে সক্ষম। নলেজ অফ ভিইএসডিএ সিস্টেম, ভিইএসডিএ সিস্টেমের জ্ঞান, এগুলো থাকতে হবে। লো ভোল্টেজ টেকনিশিয়ান, অর্থাৎ লো ভোল্টেজ টেকনিশিয়ানদের কি কি কাজ বা কি কি করণীয়। কোশ্চেনারিজ। কোশ্চেন 1. হাউ মেনি টাইপস অফ লো ভোল্টেজ আর দেয়ার, অর্থাৎ লো ভোল্টেজ কত প্রকার। অ্যান্সার: there are 2 different types of low voltage, অর্থাৎ উত্তর 2 প্রকারের লো ভোল্টেজের কেবল রয়েছে। 1. alternating current AC, 2. direct current DC।
Question 2. What is the common wire in low voltage? What is the common wire in low voltage? অর্থাৎ কম ভোল্টেজের সাধারণ তার কি? Answer: AC wire or a common wire runs from your low voltage heating system 24 volt and carries continuous power to your thermostat. In today's electric market, most newer heating and cooling systems have C wires, which guarantees compatibility for the installation of all smart thermostats. অর্থাৎ একটি এসি ওয়্যার বা একটি সাধারণ তার আপনার কম ভোল্টেজ হিটিং সিস্টেমে 24 ভোল্টে থেকে চলে এবং আপনার থার্মোস্ট্যাটে অবিচ্ছিন্ন শক্তি বহন করে। আজকাল ম্যাক্সিমাম বৈদ্যুতিক বাজার বেশিরভাগ নতুন হিটিং এবং কুলিং সিস্টেম সিতার রয়েছে, যা সমস্ত স্মার্ট থার্মোস্ট্যাটগুলির ইনস্টলেশনের জন্য সমস্যার গ্যারান্টি দেয়। Question 3. Which insulating materials is used for the low voltage cables? Question 3 তে বলা হয়েছে কম ভোল্টেজের তারের জন্য কোন অন্তরক উপাদান ব্যবহার করা হয়, অর্থাৎ আমরা তারের উপরে যে একটা আবরণ দেওয়া হয় ওইটার উপাদান কি, ওই তারের জন্য মানে কোন উপাদানটি ব্যবহার করা হয়, ওইটার উপরে কি ব্যবহার করা হয়, এখানে সেটাই বলা হয়েছে। অ্যান্সার: দ্য মোস্ট কমন rubber material used for wire installation are chlorosulfonated polyurethane CSPE. This material offers chemical and UV resistance. It is suitable for low voltage insulation. অর্থাৎ তারের নিরোধকের জন্য ব্যবহৃত সবচেয়ে সাধারণ রাবার উপাদান হলো ক্লোরোসালফোনেটেড পলিথিন। এই ক্লোরোসালফোনেটেড পলিথিনেই তারের উপরের যে উপাদান ওইটার জন্য ব্যবহার করা হয়। এই উপাদানটি রাসায়নিক এবং ইউভি প্রতিরোধের প্রস্তাব করে। এটি কম ভোল্টেজ অন্তরক জন্য উপযুক্ত, মানে এটা কম ভোল্টেজের তারের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। কোশ্চেন 4. হাউ ডু ইউ মেজার এ লো ভোল্টেজ ওয়্যার? অর্থাৎ এখানে বলা হয়েছে আপনি একটি কম ভোল্টেজের তারের পরিমাপ কিভাবে করবেন। অ্যান্সার: place the red and black sensors on the ends of wires from the meter 1 to the A positive and negative terminals on the electrical device respectively. Read the meter. The meter should read a similar voltage as the level on the battery or transformer. This means electricity is getting through the wires to your device. অর্থাৎ এখানে বলা হয়েছে মিটার থেকে তারের প্রান্তে লাল এবং কালো সেন্সরগুলি যথাক্রমে বৈদ্যুতিক ডিভাইসের এই এ প্লাস প্লাস হচ্ছে পজিটিভ এবং মাইনাস মানে নেগেটিভ টার্মিনালগুলিতে রাখতে বলছে। মিটারের ব্যাটারি বা ট্রান্সফরমারের লেভেলের মতো একই ভোল্টেজ পড়তে হবে। এর মানে আপনার ডিভাইসের তারের মধ্যে বিদ্যুৎ যাচ্ছে। Question 5. Which cable is used for low power application? অর্থাৎ কম শক্তি প্রয়োগের জন্য কোন তার ব্যবহার করা হয়। Answer: power low voltage cables LV cables are used for electrical equipment with a voltage rating between 50 to 1000 volt for alternating current and between 75 and 1500 volt for direct current. Thereby they are not subjected to high electric stress. অর্থাৎ এখানে বলা হয়েছে পাওয়ার লো ভোল্টেজ তারগুলি এলভি কেবল বৈদ্যুতিক সরঞ্জামগুলির জন্য ব্যবহৃত হয় যার ভোল্টেজ রেটিং 500 থেকে 1000 ভোল্টের মধ্যে। অন্যদিকে বিকল্প কারেন্টের জন্য 75 থেকে 1500 ভোল্টের মধ্যে প্রবাহ করানো হয়, যার ফলে তার উচ্চ বৈদ্যুতিক চাপের শিকার হয় না। Key accountabilities: performs skilled routine maintenance tasks,
অর্থাৎ দক্ষ রুটিন রক্ষণাবেক্ষণ কার্য সম্পাদন করে। পারফর্মস ইলেকট্রিক্যাল রুটিন মেইনটেন্যান্স টাস্ক, অর্থাৎ বৈদ্যুতিক রুটিন রক্ষণাবেক্ষণ কার্য সম্পাদন করে। পারফর্মস ট্রাবল শুটিং অ্যান্ড রিপেয়ার, সমস্যা সমাধান এবং মেরামত সম্পাদন করে। পার্টিসিপেটেড ইন অ্যাডভান্স টাস্ক আন্ডার সুপারভিশন, তত্ত্বাবধানে উন্নত কাজগুলিতে অংশগ্রহণ করে। পারফর্মস মিসলিয়ানান্স জব রিলেটেড ডিউটিস অ্যাজ অ্যাসাইন্ড, নির্ধারিত হিসাব বিবিধ কাজ সম্পর্কিত দায়িত্ব পালন করে। রেসপন্ড টু ক্লায়েন্ট কমপ্লায়েন্স রিকোয়েস্টেড, ক্লায়েন্টের অভিযোগ অনুরোধ সাড়া দেয়। অ্যাটেন্ডস অ্যান্ড পার্টিসিপেটেড ইন কম্বিশনিং অফ নিউ ইলেকট্রিক্যাল ইনস্টলেশন, যোগদান করে এবং নতুন বৈদ্যুতিক ইনস্টলেশনের কমিশনে অংশগ্রহণ করে। অ্যাবিলিটি টু ইউজ কম্পিউটার সফটওয়্যার অ্যান্ড পারফর্মস ব্যাকআপ আপলোডিং অ্যান্ড ডাউনলোডিং, কম্পিউটার সফটওয়্যার ব্যবহার করার এবং ব্যাকআপ আপলোড এবং ডাউনলোডের করার ক্ষমতা রাখতে হবে। এইগুলো হচ্ছে আমাদের ফায়ার অ্যালার্মের কাজ। তো ওই ফায়ার অ্যালার্ম সম্পর্কে আমরা নিজেরা জানবো এবং অন্যকে জানাবো। এর দ্বারা হবে কি, আমরা নিজে উপকৃত হব এবং অন্যেরও উপকার হবে। তো এ হচ্ছে আমাদের ফায়ার অ্যালার্মের কাজ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।